আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটি স্পাই ক্যামেরার সঙ্গে আপনাদের পরিচয় করে দেবো। এটা একটি স্পাই ক্যামেরা, খুব ছোট, ঠিক আছে? খুব ছোট একটি ক্যামেরা। এটার নাম হচ্ছে এই যে SQ11 মিনি ডিভিডি ক্যামেরা, কোড HD ডিভিডি, ঠিক আছে? এই যে এর ফিচারগুলো এখানে দেওয়া আছে। ভিডিও ফরম্যাট AVI কোডিং MP4, ঠিক আছে? ভিডিও রেজুলেশন 720 1080 পর্যন্ত করতে পারবেন এবং ভিডিও ফরম্যাট রেট যেটা 30 FPS হবে, অর্থাৎ প্রত্যেক সেকেন্ডে 30টা ছবি ওঠে যেটাকে বলে। তারপর পিকচার ফরম্যাট JPG, এখানে সব ডিটেল দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন, সমস্যা নেই। এখানে আরও কিছু ফিচার দেওয়া আছে, যেমন ভিডিও, PC ক্যামেরা, টেক পিকচার রেকর্ডিং, এগুলো সবই করা যাবে, ঠিক আছে? ভিডিও করা যাবে এটা দিয়ে, পিসিতে কানেক্ট করা যায়, আমি নিজেও দেখেছি। চেক করে সব কিছু চেক করার পরে আমি ভিডিওটা আপলোড করেছি। পিসিতে এটা সেট করা যায় ওয়েব ক্যামেরার মাধ্যমে, ওয়েব ক্যামেরা যেভাবে লাগানো হয় সেভাবে। এটা ইউএসবির মাধ্যমে করা যায়। এখানে হাই কোয়ালিটি ইমেজ, হাই ডেফিনিশন ফুল এইচডি করা আছে, দেখেন। এখানে আরও অনেক ফিচার আছে। USB 2 পোর্টটা অনেক সুন্দর। তো এখানে এটা তো আমরা দেখলাম, এই যে এটা হচ্ছে ক্যামেরা অরিজিনাল। এটার সঙ্গে আমাদের আরও কিছু ফিচার দিয়েছে, যেমন এই যে এগুলো দেওয়া আছে। এটার সঙ্গে কানেক্ট করা যায়, ঠিক আছে? এটার সঙ্গে কানেক্ট করা যায়। তারপরে ওইটার সঙ্গে কানেক্ট করবো, এটা আবার এখানে লাগানো যায়, হ্যাঁ? তো এটা কিভাবে লাগানো যায় এটা দেখাচ্ছি। তারপরে এখান থেকে আমাদেরকে একটা USB কেবল দেওয়া হয়েছে। এই USB কেবলটা সাধারণত এগুলো অ্যাভেলেবল পাওয়া যায় না, USB কেবলটা দেওয়া হয়েছে। এইটা আমরা প্রথমে কী করবো, এই যে এটাতে কানেক্ট করবো। এই যে ক্যামেরার আরও কিছু ফিচার আছে বলতে, এই যে ক্যামেরার আপনার এই যে এখানে মেমরি সেটিং করতে হবে। মেমরি সেটিং না করলে আপনার রেকর্ডিং হবে না। তো এটা সিস্টেমটা হলো, আপনাকে এটা অন করে নিতে হবে প্রথমে। এই যে অন বাটন এখানে আছে, এই যে অন বাটন আমরা যদি অন করে নিই, এখানে একটা বাতি জ্বলবে, এই যে সবুজ বাতি, সবুজ বাতি জ্বলতেছে, ঠিক আছে? তো এখানে যদি সবুজ বাতি যখন জ্বলবে তখন এটা রেকর্ডিং মোডে থাকবে না। তো আমার এখানে যেহেতু মেমোরি নাই, এই জন্য এরকম করতেছে। তো আমি মেমোরি উঠানি। তো এরকম যখন চালু হবে তখন এটা সবুজ বাতি জ্বলবে। সবুজ বাতি জ্বলার পরে যখন আপনারা পাওয়ার বাটনে প্রেস করবেন তখন এটা সবুজ বাতিটা জ্বলে থাকবে। যতক্ষণ সবুজ বাতি জ্বলবে ততক্ষণ 720 মেগাপিক্সেলে আপনার এটা রেকর্ডিং হবে। আর যখন আবার যখন এখান থেকে মুড চেঞ্জ করে দিবেন, এই যে এখানে মুড চেঞ্জ করে দিবেন, তখন এটা আবার 1080 মেগাপিক্সেলে এটা আপনার হবে, রেকর্ডিং হবে। তবে এটা আপনার খুব যে ভালো একটা ভিডিও আকার ধারণ করবে, খুব ভালো, এটা এমন কিছু না। এটা শুধু দেখা যাচ্ছে আপনার গোপন কোনো তথ্য বা গোপন কোনো কিছুতে আপনি যদি ইউজ করেন বা করতে চান, তা সেই ক্ষেত্রে এটা ব্যবহার করতে পারবেন আপনি। অন্যথায় এটা শুধু রেকর্ডিং করব এই ভিডিও বা খুব একটা ভালো না। আমি নিজে ইউজ করে দেখেছি, খুবই একটা ভালো না বললেই চলে। কারণ এটা শুধু আপনার দেখা যাচ্ছে কোথাও আপনি লাগায় রাখলেন, লাগায় রাখার পরে সেখান থেকে আপনি কিছু ডকুমেন্ট চাচ্ছেন বা কী হচ্ছে সেখানে, সেই জন্য এটা আর কি ব্যবহার করা যাবে। তবে এটা এই আপনার নাইট মোডেও কাজ করে, নাইট মোডেও কাজ করে এখানে। তারপরে এখান থেকে আপনার এই যে ম্যানুয়াল দেওয়া আছে একটা, এই যে ম্যানুয়াল দেওয়া আছে, আপনি ম্যানুয়ালটা পড়ে নেবেন। তারপর এখান থেকে ক্যামেরাটা যদি আমরা সেটিং করি, এই যে ক্যামেরাটা এখানে যদি এভাবে সেটিং করতে পারবো। এই যে ক্যামেরা সেট হয়ে গেছে। এইটা আবার যদি আমরা এই যে এইটাতে সেট করতে চাই, এই যে এইভাবে, এটা এইভাবে ক্যামেরাটা যদি সেটিং করতে চাই, এই যে ক্যামেরাটা এখানে এভাবে সেট করলাম, এই এখানে বসে গেল। তারপরে এখানে আপনি যে কোনোভাবে এটা রাখতে পারবেন, যে কোনোভাবে এটা ঘোরাঘুরি করা যায়, এইভাবে এটা এইভাবে ঘোরাঘুরি করা যায়, ঠিক আছে? এটা ঘোরাঘুরি করা যায়। আমি এক হাতে দেখাতে পারতেছি না, তবে এটা মুভ করা যায় যে কোনো দিকে, সমস্যা হয় না। বন্ধুরা, এই পর্যন্ত আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে আবার হাজির হয়ে যাবেন নতুন কোনো ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর যদি ভালো না লাগে অবশ্যই একটি ডিসলাইক করবেন। তো বন্ধুরা, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।